হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমরা হচ্ছে সিরাজগঞ্জ। এখন স্পিড হচ্ছে 56, মানে 56 না, সরি 52। এখন রাইট নাও। আর আমরা এখন হচ্ছে সিরাজগঞ্জ নারায়ণগঞ্জ যাবো, যেতে পারলাম না, কারণ ট্রেনটা 1 ঘন্টা পরে। তাই জন্য চলে আসলাম সিরাজগঞ্জের গাড়িতে যাবো। গাজীপুরে মরেছে, তো আমি জানি না, অনেক নয়েজ। আমি মাইকান্দ ঘুরে গেছি, আসলে আমি থাকতে যাবো না, তো আমি এমনি ঘুরতে আসছি, তো তাই জন্য কোনো প্রিপারেশন করে আসা হবে। ক্যান্টনমেন্ট, এটা হচ্ছে ক্যান্টনমেন্ট স্টেশনটা অনেক বড়, গ্রাম গ্রাম টাইপ, সুন্দর জায়গা। লোকোমোটিভের একদম সেকেন্ড, মানে ফার্স্ট কোচে আসছে, মানে লোকোমোটিভের সাথে যে লাগানো একটা কোচ থাকে না, মানে ফার্স্ট কোচ, ওই কোচে। লোকোমোটিভকে তো কোচ বলা যায় না, গাজীপুরের মধ্যে প্রবেশ করছি। আর যদি ভালো ভালো দেখাবো। পানি, অনেক পানি। এখন আমরা রাইট নাও আছে নিকুঞ্জ, সামনে বিমানবন্দর। ওইটাই গেস, না না না, এর একদম দিতে পারে না, আমিও না কিরকম খাবো। ফার্মিং সিমুলেটর
23 ওটা আমি টাকা দিয়ে কিনি নাই, মানে মদ দিয়ে কিনেছিলাম। তো ওটাতে আমি এই সবটা দেখছিলাম, সেম স্লো হয়ে গেল কেন, কোনো ক্রসিং হবে। স্টেশন এক্সপ্রেসওয়ে এইটা, আর ওইটা হচ্ছে বিমানবন্দর। বিমানবন্দর না, আমি একটা আমার সিটে বসি, কোনো ক্রসিং তো হইল না, দাঁড়াইছে ক্রসিং এর জন্য, জানি না কি কারণে দাঁড়াইছে, কিন্তু কোনো ইয়ে মানে ক্রসিং হইল না। ওই যে বিমানবন্দর, আমি যখন ওই দিক দিয়ে আমি কতবার গেছি, কালকে সকাল 11টায় আমি ওই দিক দিয়েই গেছি। আমি এই ট্রেনের লাইনটা খেয়ালই করি না, ট্রেন যে যাবে ট্রেনের হর্ন যে আমি সেটা করি না। ও বন্যা, ছোট ছোট নদী। ও এইটার জন্য, মানে এই ক্রসিং এর জন্য। ওই যে হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট 3, এটা ইন্টারন্যাশনাল, এটা হচ্ছে বিমান বাংলা। গাইস ওদের জন্য ক্যামেরা ফোকাস করতে পারতেছে না, ধূমকেতু এক্সপ্রেস মানে লোক, আমি কি বলতেছি, এখন বাজে হচ্ছে 5:13। আমি হচ্ছে 7টায় ধূমকেতু এক্সপ্রেসের একটা ক্রসিং দেখছি না, আমাদের লোকোমোটিভ সিরাজগঞ্জ। আর আমরা এখন আছি জয়দেবপুর জাংশন, দেখি কোন জায়গায় যায়। একজন রাতে থাকতো, তার নাম ছিল ভাওয়াল, সে এখন এখানে একটা মসজিদ, আর এখন এটা ডিবি অফিস হয়ে গেছে। দেখছেন না, এখানে কিন্তু সব সব কোনো কিছুই পেন্ট করেনি, আগে যেরকম ছিল ওরকমভাবে রাখা হয়েছে।
অনেক কিছু এগুলো আলাদা করছে। আর এখানে ডিবি অফিস বানাইছে। এইগুলো কিন্তু ওরা ওই ভাওয়াল গাছে বানাইছিল। এইগুলো বাকি মনে হয় ওরাই বানাইছে, জানি না। ওইটা ওরাও বানাইতে পারে, মানে ভাওয়াল গাছের মানুষ বানাইতে পারে, জানি না ঠিক। এগুলো ভাওয়াল গাছে বানাইছে। এই যে দেখতেছি সেচের কাজ চলায়, একটু ভিতরে দেখা যাক, চলে যাবো, দেখি যাওয়া যাবে, যাওয়া যায়। দেখেন ভিতরে আমি জানি না, অনেক বড় প্যানেল লাগছে, অনেক বড় ছিল। ভিতরে ডিবি অফিস করছে, ডিবি অফিস করে থাকলে সব দেখা যায়, মানে সব কারুকার্য দেখেন। ডিবি অফিস ব্যাক সাইড, মানে ব্যাক সাইড না, বাম দিকের সাইড, ওদিকে ব্যাক সাইড। আমরা ইনশাল্লাহ বাসা যাবো 6টায়, ইনশাল্লাহ 6:40, 57 বাজে। আর গাইস এটা জানি না মাত্র ট্রেনের শব্দ আপনারা শুনছেন নাকি, বাট ওই ট্রেনটা হচ্ছে দ্রুতযান এক্সপ্রেস। আর আমরা যাবো কোনটা জানি না। এটার আরো বাম সাইড এখানে একটা ঘাট, ঘাটে দেখি যাবো। এটার নাম হচ্ছে লালমনি এক্সপ্রেস। ঘাটে দেখি ঘরের ভিতরে দিলাম। আবার যাচ্ছি ট্রেনের কাছে, জংশনে মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। এখন বাজছে 50, ট্রেন 40-এ। সিটটা মনে করেন টিকিট কেটে নেই। মিনারটা কত সুন্দর না। এখন আমরা যেখানে ছিলাম ওখানে জয়দেবপুর জংশন। ট্রেন তো আসেন না, এটা কিন্তু আন্তনগর লোকাল ট্রেন না। আগে যখন আসছিলাম তখন লোকাল ট্রেন আসছে 50 বাজে, কিন্তু এখন কিন্তু আসতেছে আমাদের ট্রেন। বিমান বন্দরে এখন আমরা কমিউটার ট্রেনে, তো তাই জন্য